পরোয়া করি না, বাঁচি বা না বাঁচি। যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। স্পষ্টতই তার মাথার উপর রবি জ্বলেছিলেন, আধার পথের দীপশিখাটির মতো। দুই মহাপ্রাণ বাংলার ভাগ্যাকাশে রবীন্দ্রনাথ এবং নজরুলের অবস্থান অনেকটা পিতা ও পুত্রের মতন। একটি কল্পনা বিস্তারে দুই কবির অন্তরের সম্বন্ধকে আমরা দেখানোর চেষ্টা করেছি। সুদূরের পিয়াসী নজরুল পথের দিকে চেয়ে রয়েছেন ভোরবেলার তারার মতন। জানালার গরাদ তার চিন্তা ও বাস্তবের মধ্যে রচনা করেছে ভেদ, ঠিক যেন ডাকঘরের অমল। তাকে স্বপ্ন দেখাতেন ঠাকুরদা, বাস্তবের রবীন্দ্রনাথ। ভালো দই সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে গোয়ালাদের বাড়ির দই। নজরুল, কল্পনার বসন্তে গা ভাসিয়েছ তুমি। গুরুদেব, আমার দইওয়ালা এখন আর আসে না কেন? ওই সুদূরের পথে যেতে চাও তুমি, ভয় পাবে না তো? সুদূরকে ভয় করি না, যদি তুমি হাত ধরে থাকো। তবে সেদিন তাল পুকুরে এমন ভয় পেয়েছিলে কেন? শুনবে শুনবে সেদিন কি হয়েছিল? বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা, মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিল ও খুশি, একদম চড়সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিন্ন দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, দিলটা দাঁড়িয়ে ওঠা, দেখে যেই আতকে ওঠা, কুকুরও চুলল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস ফের হপ্তা, তোবা নাক খপ্তা। জানালার গড়াদের এপার হতেই তিনি ভালোবেসেছেন, ওপার হতে মল ঝমঝম করে চলে গিয়েছে প্রেম সুধা। কে তুমি? মল ঝমঝম করে চলেছ, একটু দাঁড়াও না ভাই। আমার কি দাঁড়াবার জো আছে? বেলা বয়ে যায় যে। তোমার দাঁড়াতে ইচ্ছে করছে না, আমারও আর এইখানে বসে থাকতে ইচ্ছে করছে না। তোমার কি হয়েছে? আমি জানি না আমার কি হয়েছে,
সমাজ আমাকে এই জানালার ধারে বসিয়ে রেখেছে। আচ্ছা, তুমি দারুচিনি দ্বীপের কথা জানো? নিশ্চয়ই জানি, আমি তোমাকে নিয়ে যাব সেই দ্বীপে। আমাকে ভুলে যাবে না তো? আমি নজরুল, আমি এই জানলার ধারে বসে থাকি। তোমার মনে থাকবে তো? না, ভুলবো না, দেখো মনে থাকবে। এমনই আঘাত ধেয়ে এসেছে তার উপর। কেউ বলেছেন তার বাণী যবন, কেউ বলেছেন কাফের। অন্নদাশঙ্কর বলে উঠেছেন, ভুল হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কোনো নজরুল। বিদ্রোহী নিজের মুখেই দিয়েছেন নিজের কৈফিয়ত। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বলো মোরে, মুখ বুঝে তাই শৈশবী। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে। যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী, কই কবি? দূষিছে সবাই, আবি তবু গায়ে শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো, পলিটিক্সের পাঁচ ঠেলে। পড়ে রাখো বই, বয়ে গেছে ওটা। কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা। কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুকণ তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাছা। প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন, তুমি হারি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হারি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আরি চাচা। জবন না আমি কাফের ভাবিয়া, খুঁজি টিকি দাড়ি নারী কাছা। মৌলভী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে, সবে দাও পাজিটার জাত নেড়ে। ফতোয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও, আম পড়া পড়া হাম বড়া মোড়া এখনো বেড়ায় ভাত মেরে।
হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখেও পাত নেড়ে। আনকোরা যত নন ভায়োলেন্ট, ননকোর দল নন খুশি। ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী। এটা অহিংস বিপ্লবী ভাবে, নয় চরকার গান কেন গাবে? গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি। স্বরাজিরা ভাবে নারাজি, নারাজি ভাবে তাহাদের অঙ্কুশী। নর ভাবে আমি বড় নারী হাসা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধু কন, এই তব বিদ্যে ছি। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুযুগের কবি বটি তোরে দাদা। আমি মনে ভাবি আর কোষে কোষে হৃদপেশি, দোকানে চশমা আটিয়া ঘুমানু দিব্যি হতেছে নিদবেশী। কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন নাম। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি? ঘুরিছে রাজার প্রহরী সদাই কার পিছু? বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে। হার কালি হলো তবু শাসাতে নারিনু এ পোড়া মন বন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল। তবু যদি কথা শুনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চিরে। আমি বলি ওরে কথা শোন খ্যাপা, দিব্যি আছিস খোশালে। প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবার এদাও ফসকালে। ফুল নেতার হবিনে যে হায়, বক্তৃতা দিয়ে কাঁদিতে সভায়। গুড়ায় লঙ্কা পকেটেতে বোকা, এই বেলা ঢোকা। সেই তালে নিস্তর ফুটো ঘরটাও ছে, নয় পস্তাবি শেষকালে। বোঝে না কো যে সে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে। গান শুনে সবে ভাবে ভাবনা কি, দিন যাবে এবে পান খেয়ে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি। চাঁদা চায় তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে। মাতা কয় ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে। ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খাইনি কো বাছা, কচি পেটে তার জলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি ওগো ভগবান তুমি আজিও আছো কি? কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন? আমরা তো জানি স্বরাজ জানিতে পোড়া বার্তাকু এনেছি খাস। কত শত কোটি ক্ষুদিত শিশুর ক্ষুদা নেগারিয়া কারিয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ। টাকা দিতে না রে ভুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস। হেরিনু জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ। বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালায় এই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যায় রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো বন্ধু মাথায়, বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে। মাথার উপরে রয়েছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় ৩৩ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। কখনো প্রাণের দেবতাকে উৎসর্গ করে নিজেই নিবেদন করেছেন অর্ঘ্য। কখনো দুরাগত বাণীতে পেয়েছেন নিজের কল্পনার ভাষা। এবার তুমি কোথায় গিয়েছিলে গুরুদেব? ক্রঞ্চ দ্বীপে। তোমাদের মতন কি আমাকে পেয়েছো? আমার তো যেতে কোনো খরচই নেই। আমি কল্পনার রথে চড়ে যেখানে ইচ্ছে যেতে পারি। তুমি যে কি আর কি নয় তা তো ভেবেই পাই না। তোমারে দেখিয়া মিটিয়া ছিল ঋষি কবি দেখিবার আস। তুমি হলে এক দেহে ব্যাস বাল্মীকি কালিদাস। তুমিও নতুন প্রাণে বসন্ত এনেছো নজরুল। আমার মনে হয় এক বিরাট শিশু আপন মনে এই পৃথিবীকে নিয়ে
খেলা করছে। প্রলয় সৃষ্টি যেন তার ছেলে খেলা। ঠিক বলেছ। চলো তার আপন মনের ভাঙা গড়ার গান শুনি। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনো মনে। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনো মনে। খেলিছ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা। নিরজনে প্রভু নিরজনে প্রভু নিরজনে প্রভু নিরজনে। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনো মনে। খেলিছ শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে। ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে। নিরজনে প্রভু নিরজনে প্রভু নিরজনে প্রভু নিরজনে। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনো মনে। খেলিছ তারকার বিশোষী খেলনা তব হে উদাসী পড়িয়াছে রাঙা পায়ের কাছে। রাশি রাশি নিত্য তুমি হে উদার। সুখে দুঃখে অবিকার। নিত্য তুমি হে উদার। সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন মনে। নিরজনে প্রভু নিরজনে। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনো মনে। খেলিছ। সমাজ কখনো স্বাভাবিক মনে তাকে মেনে নেয়নি। অভিমান করে তিনি বলেছেন, আমাকে বিদ্রোহী বলে খামোখা মানুষের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে কামড়ে চিড়ে আশ্রে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো দিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি, অন্যায়ের বিরুদ্ধে, অসাম্যের বিরুদ্ধে, যা মিথ্যা, পুরাতন, কলুষিত, পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে। তাই তাকে পরম মঙ্গলময় ভগবানের কাছে নালিশ জানাতে হয়। এই ধরনীর ধুলি মাখা তব অসহায় সন্তান মাগে প্রতিকার উত্তর দাও। আদি পিতা ভগবান আমার আখির দুঃখ দীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া। যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ।
এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান। ভগবান, ভগবান, তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা। সৃষ্টি শিয়রে বসে কাঁদো তুমি, জননীর মতো ভিতা। নাহি সোয়াস্তি, নাহি যেন সুখ, ভেঙে গড়ে ভাঙো উৎসুক। আকাশ মুড়েছ মরকতে, পাছে আঁখি হয় রোদে ম্লান। তোমার পবন করেছে বিজন, জুড়াতে দগ্ধ প্রাণ। ভগবান, ভগবান, রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে। এই দিবারাতি আকাশ বাতাস নহে একাকার নহে। এই ধরনীর যাহা সম্বল, বাসে ভরা ফুল, রসে ভরা ফল, সুসিদ্ধ মাটি, সুধা সমজল, পাখির কণ্ঠে গান, সকলের এতে সম অধিকার। এই তার ফরমান। ভগবান, ভগবান, সে তো পীত কালো করিয়া সৃজিলে মানবে, সে তব সাদ। আমরা যে কালো তুমি ভালো জানো, নহে তাহা অপরাধ। তুমি বলো নাই শুধু সে তো দ্বীপে যোগাইবে আলো, রবি শশী দ্বীপে সাদা রবে সবাকার টুটি টিপে। এ নহে তব বিধান, সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান। ভগবান, ভগবান, তব কনিষ্ঠা মেয়ে ধরনীরে দিলে দান ধুলা মাটি। তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি। ময়ূরের মতো কলাপ মেরিয়া তার আনন্দ বেড়ান ফেরিয়া। সন্তান তার সুখী নয়, তারা লোভী, তারা শয়তান। ঈর্ষাই মাতি করে কাটাকাটি, রচে নীতি ব্যবধান। ভগবান, ভগবান, তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী। রসনা তাহার শ্যামল ধরায় করেছে সাহারা গবি। মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেশন কষিয়া। সে পেশনে তারি আসন ধসিয়া রচিছে গোরস্থান। ভাইয়ের মুখের গ্রাসকে রেখে বীরের এক খাপান। ভগবান, ভগবান, জনগণে যারা যোগ সম শোষে তারে মহাজন কয়। সন্তান সম পালে যারা জমি, তারা জমিদার নয়। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তাহারাই হন। যে যত ভণ্ড ধরিবাজ, আজ সেই তত বলবান। নীতি নব ছড়া ঘুরিয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান। ভগবান, ভগবান, অন্যায় রণে যারা যত দর, তারা তত বড় জাতি। সাত মহারথী শিশুরে বধিয়া ফুলাই বেহাইয়া ছাতি। তোমার চক্র রুধিয়াছে আজ বেনের রৌপ্য চাকায়। কি লাজ, এত অনাচার সয়ে যাও তুমি, তুমি মহামহিয়ান। পীড়িত মানব পারে না কো আর, সবে না এ অপমান। ভগবান, ভগবান, ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা, শঙ্কা নাহি কো আর। মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার। রক্ত যাচ্ছিল করেছে শোষণ, নিরক্ত দেহে হার দিয়ে রণ। শত শতাব্দী ভাঙেনি যে হার, সেই হারে ওঠে গান। জয় নিপীড়িত জনগণ জয়,
জয় নব উত্থান, জয় জয় ভগবান। তোমার দেওয়ায় বিপুল পৃথ্বী সকলে করিবে ভোগ। পৃথিবীর নারীর সাথে আছে সৃজন দিনের যোগ। তাজা ফুলে ফলে অঞ্জলি পুরে, বেড়াই ধরণী প্রতি ঘরে ঘুরে। কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান? আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ। এতদিনে ভগবান যে আকাশ হতে ধরে তব দান, আলো বৃষ্টি ধারা, সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাগুলি হানে কারা? উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলেছে ভীতির সাহারা? তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান? হবে না সত্য দৈত্য মুক্ত, হবে না প্রতিবিধান? ভগবান ভগবান, তোমার দত্ত হস্তের বাঁধে কার নিপীড়ন চেরি? আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি? ক্ষুধা তৃষা আছে, আছে মোর প্রাণ। আমিও মানুষ, আমিও মহান। আমার অধীনে মোর রসনা, এই খারা গরদান। মনের শিকল ছিঁড়েছি, পড়েছে হাতের শিকলে টান। এতদিনে ভগবান চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির। বান্দা আজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এতদিনে তার লাগিয়াছে ভালো, আকাশ বাতাস বাহিরেতে আলো। এবারে বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ। মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে একতান। জয় নিপীড়িত প্রাণ, জয় নব অভিযান, জয় নব উত্থান। সমাজ যখন একধারে তাকে বঞ্চনার পর বঞ্চনার কষাঘাতে জর্জরিত করেছে, তখন আরেক ধারে পিতার মতন পরম আশ্রয়ে তাকে লালন করেছেন রবীন্দ্রনাথ। তারই প্রশ্রয়ে একদিন তলোয়ার দিয়ে দাড়ি চাচা শুরু করেছিলেন বিদ্রোহী। জাতির জীবনে বসন্ত এনেছে নজরুল, তাই আমার নতুন লেখা বসন্ত গীতিনাট্যখানি ওর নামেই উৎসর্গ করলুম। না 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 না, তা কি করে হয়? ঠিকই তো, তা কি করে হয়? না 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 না, আমি জানি নজরুলকে বই উৎসর্গ করাতে তোমরা খুশি মনে মেনে নিতে পারছো না। তারা হয় নজরুলের লেখা পড়নি, না হয় পড়লেও শুধু চোখ বুলিয়েছ, কাব্যের অন্তর্নিহিত সুরটুকু বোঝনি। অসির ঝনঝনাতে কাব্যের সুরটুকুই তো হারিয়ে গিয়েছে। দেশের যখন এই অবস্থা, তখন কাব্যে অসির ঝনঝনাত থাকবে বই কি? আমি যদি নজরুলের বয়সী হতাম, আমার লেখাতেও এই সুর দেখা যেত। কিন্তু তার রূপটা হতো ভিন্ন। দুজন কবির লেখা তো দুরকম হবেই, তাই বলে আমারটা নজরুলের থেকে ভালো হতো সে কথা কোনোভাবেই বলতে পারিনি। মনে রেখো, জনপ্রিয়তা কাব্য বিচারে স্থায়ী নিরিখ নয়, কিন্তু যুগের মনকে যা প্রতিফলিত করে তা শুধু কাব্য নয়, মহাকাব্য। যার হৃদয় আকাশের মতো, তার প্রেম তো অমৃতময়। শুনেই দেখো না এই গানখানি। আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয় আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিয়ে
আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয় আমার সুরের ইন্দ্রধনু, রচে আমার ক্ষণিক তনু। আমার সুরের ইন্দ্রধনু, রচে আমার ক্ষণিক তনু। জড়িয়ে আছে সেই রঙে মোর, জড়িয়ে আছে সেই রঙে মোর অনুরাগামিও। আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও। আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয়। মোর আখি পাতায় নাই দেখিলে আমার আখি জল, মোর কণ্ঠের সুর অশ্রুভারে করে টলমল গো, করে টলমল। আমার হৃদয় পদ্ম ঘিরে কথার ভ্রমর কেঁদে ফিরে। আমার হৃদয় পদ্ম ঘিরে কথার ভ্রমর কেঁদে ফিরে। সেই ভ্রমরের কাছে আমার মনের মধু প্রিয়। আমার কথার ফুল গো, আমার গানের মালা গো, কুড়িয়ে তুমি নিও। আকাশে আজ ছড়িয়ে দিলাম প্রিয়। সমাজের তৈরি করা এই নিষ্ঠুর খাঁচা থেকে নীরব অভিমানে একদিন মুক্তি নিলেন কাব্যলক্ষ্মীর অমল দুখুমিয়া নজরুল। তার এই কষ্টভরা জীবনকে নিয়েই আমাদের এই নিবেদন। যদি আর বাঁশি না বাজে, তবুও এই ধরিত্রী তাকে মনে রাখবে। নজরুল, নজরুল। ও ঘুমিয়ে পড়েছে। ও কখন জাগবে? এখনই, যখন রাজা এসে ওকে ডাকবেন। তখন তোমরা ওকে কানে কানে একটা কথা বলে দেবে। কি বলবো? বলো প্রেম ওকে ভোলেনি। রবীন্দ্রনাথ আমায় প্রায় বলতেন, দেখ উন্মাদ, তোর জীবনে শেলির মতো, কিটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ। নিজের জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি খামোখা অন্যের জীবন অশ্রুর বরসায় আচ্ছন্ন করে দিয়েছি। তবু আমারই জীবনে থেকে গেল শুষ্ক মরুভূমির মতো ঊষর, মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো কেবলই হাসি, কেবলই গান, কেবলই বিদ্রোহ। আমার মনে পড়ছে আমার জীবনের পরম অভিজ্ঞতার কথা। আমার ছেলে মারা গিয়েছে। আমার মন যখন তীব্র পুত্র শোকে ভেঙে পড়ছে, ঠিক সেই দিনই, সেই সময় আমার বাড়িতে হাসনুহানা ফুটেছে। আমি প্রাণ ভরে সেই হাসনুহানার গন্ধ উপভোগ করেছিলাম। আমার কাব্য, আমার গান, আমার জীবনের উপলব্ধি হতে জন্ম নিয়েছে। যদি আপনাদের প্রেমের প্রবল টানে কোনোদিন আমাকে আমার একাকিত্বের শূন্যতা থেকে অসময় নামতে হয়, তখন আমায় মনে করবেন না,
আমি সেই নজরুল, যে নজরুল অনেক দিন মৃত্যুর খিড়কি দুয়ার ধরে পালিয়ে গেছে। মনে করবেন, পূর্ণত্বের তৃপ্তি নিতে একটি অশান্ত তরুণে ধরা এসেছিল। অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নের মাঝে আপনাদের মধ্যে কেঁদে গেল। যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি। আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি। আমি প্রেম পেতে এসেছিলাম, প্রেম দিতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই নীরস প্রেমহীন পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্যে বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব, সেদিন হয়তো বা বড় বড় সভা হবে, কত প্রশংসা, কত কবিতা বেরোবে হয়তো আমার নামে। দেশপ্রেমিক, বীর, বিদ্রোহী, বিশেষণের পর বিশেষণ, বক্তার পর বক্তা টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে। সেদিনে সেই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু, তুমি যেন যেও না। যদি পারো, চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরের আশেপাশে বা আঙিনায় যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও, সেইটিকে বুকে জড়িয়ে বলো, বন্ধু, আমি তোমায় পেয়েছি। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথসম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিংদিয়াদি তিন্দোল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা। করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন টাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবি